এই লোহার বল কি আমার 1 কোটি টাকার গাড়ির কাজকে ভাঙতে পারবে? তার আগে প্রথমে ট্রাই করব প্লাস্টিক বল দিয়ে। ওরে বাপরে কি শব্দ হলো, কিন্তু গাড়ির কাছে তো কিছুই হলো না। লেভেল 2 একটা পুতুল, এটা কি গাড়ির কাজকে ভাঙতে পারবে? আরে এই পুতুলটা তো কিছুই করতে পারলো না। ঠিক আছে তাহলে কোনো ব্যাপার না। এখন তাহলে পৃথিবীর সবচেয়ে বড় জুতা ফেলবো। এই জুতা কি গাড়ির কাজকে ভাঙতে পারবে? আরে বাপরে তুমি এসব কি শুরু করছো? এটাও কিছু হলো না। এখন তাহলে পৃথিবীর সবচেয়ে বড় বল, চলো দেখা যাক এখন গাড়িটার কি হয়। ওরে বাপরে কত বড় একটা পাঞ্চ হলো, এগুলো অনেক হালকা, এগুলো দিয়ে কাজ হবে না। সবাই লাইক করো। এখন আমি একটা 10 কেজি ওজনের লাঠি ফালাবো। এই লাঠি কি আমার গাড়ির কাজকে ভাঙতে পারবে? ওরে বাপরে একটু জন্য গেছিলাম, যাক গাড়িটার কিছুই হয়নি। এখন তাহলে সর্বশেষ লোহার বল, এই বল কি গাড়ির কাজ ভাঙতে পারবে? এক সাইডে আছে দুধ আর এক সাইডে আছে মদ, তাহলে তুমি কোনটা খাবে? যদি তুমি দুধ খাও তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং এইভাবে লাইক সাবস্ক্রাইব করার পর শেয়ার অপশনে ক্লিক করলে জাদু হবে। যদি একবার না হয় তাহলে দুইবার ট্রাই করো। তাহলে লোহার বলটা ছুড়লাম, ওরে বাপরে দেখো কাজটা ভেঙে গেল।